আমরা কাজ করছি কিন্তু গলার ভিতরে খুসখুস করছে, কেউ এখন দেখছি এই সারাক্ষণ কাজ করছে, ওই মানে ভালো একটা কাজ করছি, 10 জন লোক বসে আছে গল্প করছে, বিরক্তিকর ব্যাপার। এই বিরক্তিটা কেন হয়? হঠাৎ করে ফ্রিজ করা, মানে ঠান্ডা পানি খেয়েছে, কেউ কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, এর থেকে কিন্তু বেশি হয় কিন্তু যাদের সাইনাস আছে, মাথা সারাক্ষণ ধরে থাকে, হাসি হচ্ছে, কাশি হচ্ছে, খুসখুস খুসখুস করছে, এর থেকে কিন্তু মুক্তির উপায় আছে। খুব সহজে ঘরোয়াভাবে মুক্তি পাওয়া যায়। মুক্তি কি আমি বলে দিই, বেশি ভিডিও বাড়াবো না, ছোট্ট করে বলছি। সকালবেলা প্রত্যেকটা দিন কি করবেন, হালকা গরম পানির সাথে একটা লেবু আর একটু সামান্য লবণ, এটা মিশিয়ে প্রত্যেকটা দিন খাবেন। আর কি করবেন, লবণ পানি গরম করে গার্গেল করে গার্গেল করবে। এই জায়গায় যে কফটা জমবে, খুসখুস করে কাশি হচ্ছে, এখান থেকে শ্লেষ্মাটা বেরিয়ে যাবে। যখনই বেরিয়ে যাবে দেখবেন আপনার গলা খুসখুসি চলে গেছে। আর কি করবেন, লবঙ্গ, দারুচিনি, গোলমরিচ, তেজপাতা, এগুলো ঘরোয়া জিনিস, মশলার বাটাতে সবার থাকে কিন্তু বাড়িতে কম বেশি। এইগুলো দিয়ে ভালো করে থেতো করে মশলাগুলো পানি ফুটিয়ে নিন। যারা চা দিয়ে খাবেন, চা মিশিয়ে নিতে পারেন, 2-3 বার করে খান, দেখবেন খুসখুসি গলা থেকে চলে গেছে। এই কফটা জমা হয় কেন, এটা কিন্তু অনেকেই জানেন না। হয়তো কফটা জমা হওয়ার অনেকগুলো কারণ আছে। আমরা যে প্রত্যেকটা দিন ঝাল খাচ্ছি, টক খাচ্ছি, মিষ্টি খাচ্ছি, নানান কিছু খাচ্ছি, এর থেকে কিন্তু মিউকাস তৈরি হয়। প্রত্যেকটা দিন মিউকাস তৈরি হয়। এই মিউকাসটা কোথায় জমা হয়, যদি মনে করেন আপনার পেটের ক্ষুদ্রান্তের ভিতরে মল জমাট বেঁধে আছে, পায়খানাটা ভালো করে পরিষ্কার হয়নি, তখন কিন্তু এই মিউকাসটা বেশি হয়। আপনার সাইনাস হতে পারে, এইসব জায়গা দিয়ে কামড়ানি হতে পারে, প্রচন্ড মাথা ব্যথা হতে পারে, নাক দিয়ে পানি ঝরতে পারে। এটা কিন্তু ওই মলটা ব্লক হয়ে গেছে, অর্থাৎ ইন্টেস্টাইনের ভিতরে, অর্থাৎ ক্ষুদ্রান্তের ভিতরে গ্যাস সৃষ্টি হয় একটা। এইটা বাষ্পীয় আকারে আপনার রক্তের সাথে মাথায় উঠে আসে। নিম্নগামী যখনই হবে না, তখন ঊর্ধ্বগামী কিন্তু বায়ুর চাপ হয়। এই ঊর্ধ্বগামী বায়ুর চাপ যখনই হবে, আপনার এইসব জায়গা দিয়ে হাঁচি কাশি, শ্লেষ্মা, গলা কামড়ানি, এটা হবে। মিউকাস শরীরের ভিতরে কিন্তু প্রত্যেকটা দিন তৈরি হচ্ছে, প্রতিটা দিনই তৈরি হয়। এটা কি, খাদ্যের কারণে। আমরা ঝাল, মিষ্টি, টক সবাই কিন্তু পরিতৃপ্তি করে খাই। কেউ নোনা খাবার বেশি খায়, তাদেরও কিন্তু মিউকাস হয়। কেউ ঝাল খায় বেশি, তাদেরও হয়। যারা মিষ্টি খায় তাদেরও হয়। এইসব দ্রব্যগুলোই কিন্তু আমরা খাই প্রতিদিন, আর তার থেকে কিন্তু আমার শরীরেতে মিউকাস হয়। আর মিউকাস প্রয়োজন আছে শরীরে, মল নিষ্কাশনের জন্য। পেটের ভিতর যে মিউকাসটা তৈরি হচ্ছে, তার থেকে কিন্তু মলটা বেরিয়ে যাওয়ার সহায়তা করে, অর্থাৎ লুব্রিকেটিং এর জন্য। তাহলে শরীর তৈরি করছে, যখন অতিরিক্ত মাত্রায় হচ্ছে তখন ঊর্ধ্বমুখী হচ্ছে, যার জন্য দেখা যায় কি সর্দি, কাশি, শ্লেষ্মা, এটা কিন্তু প্রতিনিয়ত হতে। ঠান্ডা লাগলে আরো বেশি হয়, ফ্রিজ করা জিনিস খেলে আরো বেশি হয়। ওই জন্যে ফ্রিজিং করা খাদ্যগুলো খাওয়া থেকে বিরতই রাখতে হয়। হাঁচি কাশি, ধুলা বালি, এগুলো যদি প্রোটেকশন দিতে হয়, তাহলে কিন্তু ভালো থাকা যায়। অবশ্যই আমাদের সাথে সাবস্ক্রাইব করে, বন্ধুত্ব সুলভ মনোভাব আপনাদের থাকলে, প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।